হেলথ বিষয়ক ভিডিওর জন্য চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। ফ্রেন্ডস, আজ আমরা ঘরঘরে কাশি বা ওয়েট কফ সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ড্রাই কফ সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা এই ঘরঘরে কাশি বা ওয়েট কফ সম্পর্কে আলোচনা করে এর কিছু ওষুধ আমরা বলবো। এই ওষুধ ব্যবহার করে আপনার ঘরঘরে কাশিকে সহজেই নির্মূল করতে পারবেন। যখন আপনার বুকটা সাই সাই করে এবং বুকের মধ্যে প্রচুর পরিমাণে কফ জমে থাকে, সেই অবস্থায় যে কাশি তৈরি হয় তাকে আমরা বলি ঘরঘরে কাশি বা ওয়েট কফ। এই ঘরঘরে কাশির কফ অর্থাৎ যে মিউকাস বের হয়, সেই মিউকাস কখনো হলদে, কখনো পুজ বর্ণের, কখনো বা হালকা কালারের হয়ে থাকে। আপনার এই ঘরঘরে কাশির কোন অবস্থায় আপনি কি মেডিসিন ব্যবহার করবেন সেগুলি আজ কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে আমরা আলোচনা করব। যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি আপনি ব্যবহার করে আপনার এই ঘরঘরে কাশিকে সহজেই সারিয়ে তুলতে পারবেন। তাহলে জেনে নিই সেই ওষুধগুলি কি কি হতে পারে। প্রথম ওষুধ ইউক্যালিপটাস। এই ইউক্যালিপটাসের সিনড্রোম হলো আপনার কাশি অত্যন্ত শ্বাসকষ্টজনিতভাবে হবে এবং মনে হবে বুকটা যেন সর্দিতে ভরা, এবং কফ অর্থাৎ মিউকাস শ্লেষ্মা যে বেরোবে সেটা অনেকটা চটচটে হবে, এবং জেনারেলি দেখা গিয়েছে ব্রঙ্কাইটিস জনিত এই কাশি হয়ে থাকে। তখন আপনি ব্যবহার করবেন ইউক্যালিপটাস। এই মেডিসিনটি মাদার টিনচার ফর্মে ব্যবহার করবেন, দিনে 3 বার 10 ফোঁটা করে। এই মেডিসিনটি ব্যবহার করে আপনি আপনার ফুসফুসকে যথেষ্ট শক্তিশালীতে পরিণত করতে পারবেন। পরের মেডিসিন অ্যান্টিমসল্প। অ্যান্টিমসল্পের সিনড্রোম হলো গলা কুটকুট করে কাশি হয় এবং প্রচুর কফ ওঠে, তবুও যেন বুকটি কফে পূর্ণ থাকে, এবং দেখা যায় এই সল্পের পেশেন্টরা প্রতি বছর শীতকালে তাদের কাশি হয়। যদি আপনার শীতকালীন কাশি হয় এবং গলা কুটকুট করে, প্রচুর পরিমাণে কফ ওঠে, তবুও যেন বুক কফে পূর্ণ থাকে, সেই অবস্থা যদি আপনার হয়, তবে আপনি অ্যান্টিমসল্প মেডিসিনটি ব্যবহার করবেন এবং আপনার কাশিকে সহজেই ভালো করতে পারবেন। এই ওষুধটি 30 পাওয়ারে দিনে 3 বার ব্যবহার করবেন, কমপক্ষে 20 দিনের জন্য। পরের মেডিসিন অ্যামন কার্ব। অ্যামন কার্বে দেখা যায় যখন কাশি হয় সেই অবস্থায় নাকটাও কিছুটা বন্ধ থাকে এবং এর সর্দি অপেক্ষাকৃত পাতলা হয়, এবং এর কাশি যখন হয় তখন অনেক কাশার পরেও যেন কফ উঠতে চায় না। তো এই অবস্থায় আপনি অ্যামন কার্ব মেডিসিনটি 30 পাওয়ারে দিনে 4 বার ব্যবহার করবেন, 2 ফোঁটা করে। এই মেডিসিনটিও কমপক্ষে 15 থেকে 20 দিন ব্যবহার করবেন। পরের মেডিসিন হলো অ্যামন মিউর। এই অ্যামন মিউর সিনড্রোম হলো আপনার গলার মধ্যে একটা ঘরঘরে ভাব থাকবে, এবং এই ঘরঘরে ভাব থেকেই কাশি তৈরি হবে, এবং কাশির পরে প্রচুর পরিমাণে সর্দি উঠবে। এই সর্দি অর্থাৎ কফ উঠলেও যেন আপনার কাশি কমতে যাবে না, থেকেই যাবে কাশি। তাহলে সেই অবস্থায় আপনি ব্যবহার করবেন অ্যামন মিউর। অ্যামন মিউর মেডিসিনটি 200 পাওয়ারে দিনে 3 বার ব্যবহার করবেন, কমপক্ষে 15 দিনের জন্য। পরের মেডিসিন অ্যান্টিমটার্ড। অ্যান্টিমটার্ডের সিনড্রোম হলো আপনার বুকটি চেপে থাকে, মনে হয় যেন বুকটা ভারী ভারী, মনে হচ্ছে কেউ যেন চেপে রেখেছে, বুকটাকে আটকে রেখেছে, এই রকম বুকের ভাব থাকবে, এবং কাশি হয়েও কফ খুব সামান্য বেরোবে, এবং রোগীর এই অবস্থায় তার শরীরে যদি ঘাম হয় তাহলে সেই ঘামটা হবে অত্যন্ত শীতল বা ঠান্ডা। তাহলে এই সিনড্রোমগুলি দেখা দিলে আপনি অ্যান্টিমটার্ড ব্যবহার করবেন। অ্যান্টিমটার্ড মেডিসিনটি 200 পাওয়ারে দিনে 2 বার ব্যবহার করবেন। দেখবেন এই ওষুধটি ব্যবহার করার পর আপনার বুকটি অনেকটা হালকা হয়ে যাবে, এবং যে কফটা বসে আছে সেই কফটাও বেরিয়ে যাবে। অর্থাৎ যদি আপনার কফ বসে যায়, সেক্ষেত্রে আপনি অ্যান্টিমটার্ড মেডিসিনটি 200 পাওয়ারে দিনে 2 বার কমপক্ষে 15 থেকে 20 দিন ব্যবহার করবেন। পরের মেডিসিনটা হলো কক্কাস। কক্কাসের সিনড্রোম অর্থাৎ আপনার কাশি যখন কিছুটা পুরনো হয়ে গেছে এবং কাশির যে মিউকাস, সেই মিউকাসটা অত্যন্ত আঠালো এবং চটচটে, এবং কাশিটা দম আটকানোর মতো কাশি, আর রাত যত বাড়বে কাশির প্রকোপও যেন তত বাড়বে। তাহলে এই অবস্থায় আপনি কক্কাস মেডিসিনটি
30 পাওয়ারে দিনে 3 বার ব্যবহার করবেন। দেখবেন আপনার এই দম আটকানো কাশির যে ভাব সেটি কমে যাবে এবং রাত বাড়ার সাথে সাথে আপনার যে কাশির বেড়ে যায় সেটা থেকেও আপনি আরাম পেতে থাকবেন। এই ওষুধটিও আপনি 20 থেকে 1 মাস ব্যবহার করবেন। বন্ধুরা, এখন আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো। এই গোল্ডেন কম্বিনেশন ব্যবহার করে আপনার বুকের মধ্যে যে জমে থাকা কফ সেটি সহজেই বেরিয়ে আসবে এবং এই গোল্ডেন কম্বিনেশনটি যে কোনো অবস্থায় যে কেউ ব্যবহার করতে পারে। যদি তার বুকটা খুব চেপে থাকে বা বুকের মধ্যে কফ জমে থাকে, সেই অবস্থার যারা কাশি হবে তারাও এটি ব্যবহার করতে পারেন। এর জন্য 2টি মেডিসিন আনবেন, সেনেগা মাদার টিনচার 10 ml এবং জাস্টেসিয়া মাদার টিনচার 10 ml। এই 2টি মেডিসিনকে একটি শিশিতে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর 15 থেকে 20 ফোঁটা উষ্ণ হাফ কাপ গরম জলে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহার করার পর দেখবেন আপনার কফ বেরোতে থাকবে এবং আপনার কাশি থেকে ধীরে ধীরে আপনি অব্যাহত পাবেন। এই মাদার টিনচারটির সঙ্গে যে কোনো যে আগের মেডিসিনগুলো বললাম সেই মেডিসিনগুলোর মধ্যে যে মেডিসিন আপনার সিমটমের সঙ্গে ম্যাচ হবে সেই মেডিসিনগুলি অবশ্যই ব্যবহার করবেন। দেখবেন আপনার এই ওষুধগুলি ব্যবহার করার পর আপনি কাশি থেকে আরাম পাবেন এবং আপনার কাশি পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।